আজকে বলবো যে আপনি কীভাবে আপনার জিও ফোনে খুব সহজেই রিংটং যে কোনো মন পছন্দের রিংটং সেভ করতে পারবেন এবং সেটিকে ব্যবহারও করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমাদের জিও ফোনে তো কোনো নতুন অ্যাপ্লিকেশন নেই যে যার মাধ্যমে আমরা রিংটং ডাউনলোড করবো এবং জিও ফোনে সুন্দরভাবে সেটি চলাবো। কিন্তু সেই জন্য আমি এমন একটি ওয়েবসাইটের কথা বলবো যেটির মাধ্যমে আপনার খুব সুন্দরই রিংটোন দিতে পারবেন জিও ফোনে মন পছন্দের মতো, সেটা আইফোনের হোক বা কোনো বলিউড বা টলিউড মুভির সং হোক। তো বন্ধুরা আমার ভিডিওর ডিসক্রিপশনে দেখবেন যে একটি ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছি, সেখানে গিয়ে আপনারা এই ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। তো বন্ধুরা আমি দেখাচ্ছি যে এটি কীভাবে ওপেন করার পর আপনারা দেখতেই পারবেন যে আপনাদের প্রথমে অনেকগুলো রিংটং সাজেস্ট করতেছে। যেমন আমি একটিকে প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। যেমন আমি একটা আওয়াজটা বাড়িয়ে দিচ্ছি, ভলিউমটি। ঠিক আছে বন্ধুরা, এরকমই আপনারা খুব সুন্দরভাবেই রিংটং ডাউনলোড করতে পারবেন। চাইলে আইফোনেরও ডাউনলোড করতে পারেন। যেমন আমি একটি গান লিখে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা একটু ছোট করে নিই ডিসপ্লেটি। যেমন আমি একটি গান লিখছি, যেমন এখানেও আপনারা পেয়ে যাবেন অনেক রকম সাজেস্ট করতেছে আপনাদেরকে। আইফোন ওয়ালপেপারও পেয়ে যাবেন এখানে, আবার সংও ডাউনলোড করতে হবে। কিন্তু খুব সুন্দর কিন্তু ওয়েবসাইটটা, আপনারা অবশ্যই একবার হলো এটিকে ব্যবহার করে দেখবেন। এটি অনেক ভালো ওয়েবসাইট একটি। তো বন্ধুরা আমি যেমন একটি গানের নাম লিখছি, আপনারা দেখুন। তো বন্ধুরা একটু সময় লাগবে গানের নামটি, যে ওখানে কিপ্যাডগুলি একটু স্লোই রয়েছে। তো বন্ধুরা আমি গানটি লিখে এবার আমি এটিকে ক্লিক করে দিলাম, এবং ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন আমার এই গানটি চলে এসেছে, একের দিনে একে জানবে। আপনাদেরকে প্লে করে অবশ্যই দেখাচ্ছি আমি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এটি ইচ্ছাকৃত করছি। আমার ভিডিওতে একটা কপি স্ট্রাইকও আসতে পারে, কারণ ওইগুলো কপিরাইটেড গান প্লে করছি। তো বন্ধুরা আপনাদেরকে দেখানোর জন্য আমি এত বড় কিন্তু রিস্ক নিয়েছি। এই জন্য আমার চ্যানেলটাকে একটি লাইক করে দেবেন। তো বলতে এরকমভাবে আপনারা খুব সুন্দরভাবে এই করতে পারবেন এবং ওয়ালপেপার দিতে পারবেন। আমি এই সংটি ডাউনলোড করব, তার জন্য এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে, এবং ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন এখানে যেমন গানটি প্লে হচ্ছে, ঠিক আছে, এখানে গানটি প্লে হচ্ছে, এর পাশে যখন ডাউনলোড বলে একটি অপশান আসছে, এবং এটিকে আপনারা ক্লিক করে দেবেন। এবং করে দেওয়ার সাথে সাথে উপরে দেখুন ডাউনলোড শুরু হয়ে গেছে। এটা আমি ব্যাকে গেলাম, কুইট করে দিলাম, এবং কুইট করে এটি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটি আপনাদের যে রিংটং হিসাবে 25 সেকেন্ডের জন্য চলে এসেছে। তো বন্ধুরা ভিডিও এইটুকুই, এবং আমি এটি পার্ট 2 নিয়ে অবশ্যই হাজির হব, কারণ আরেকটু ওয়েবসাইট রয়েছে। কারণ বন্ধুরা ভিডিওটি 5 মিনিট হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে, সেজন্য আমি আরেকটি পার্ট নিয়ে আসবো। ওই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং ওই পার্টে আপনারা দেখতে হবে আরও সুন্দর রিংটং কীভাবে ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা আজকের জন্য এটুকুই, আপনারা ভালো থাকবেন, গুড বাই।